বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগে আমি কিছু রান্না শেয়ার করব। তো আজকে কই মাছ দিয়ে বেগুন রান্নার একটা রেসিপি শেয়ার করব। পাশাপাশি রয়েছে শালগম দিয়ে চিংড়ি মাছ। তো প্রথমে কই মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন আমি হলুদ আর লবণ মাখিয়ে একটু সময় ম্যারিনেট করে রেখে এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাছটাকে আমি উল্টে পাল্টে ভালো করে ধোভাজি করে নেব, যাতে মাছটা খেতে অনেকটাই স্বাদ হয়। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিয়েছি। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ, আপনারা ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, তাতে আমার কাজের অনুপ্রেরণা আরও বেশি বেড়ে যাবে। আশা করব আপনারা অবশ্যই আমার পাশে আছেন, পাশে থাকবেন। তো বেগুনগুলো আমি একটু এপিট ওপিট করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো আমি খুব সুন্দর একটা কালার করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি এই বেগুনের তরকারিটা বসিয়ে দেব। এর জন্য আমি প্যানে কিছুটা পরিমাণ মতো তেল দিয়েছি পেঁয়াজের পেস্ট এবং রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি জিরার গুঁড়ো। তো এখন আমি ভালো করে একটু নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসবো 1 মিনিট পর। তো আমি আবারও ফিরে আসলাম 1 মিনিট পর। নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে বেগুন ভাজা এবং মাছগুলো যে ভেজে রেখেছিলাম এগুলো সব দিয়ে একটু কষিয়ে নেব। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর অবশ্যই আপনারা আমার পাশেই থাকবেন। তো প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। তরকারিটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জলের পানি। তো একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের মতো। ফিরে আসলাম 5 মিনিট পর। একটু নেড়েচেড়ে দিচ্ছি। এরপর যে আমি দিয়ে দেব কেটে রাখা কুচি কুচি করে একদম ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা দিলে অবশ্যই তরকারির স্বাদটা একটু বেড়ে যায় এবং গ্রানটা অনেক সুন্দর হয়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের মতো। ফিরে আসলাম আবারও 3 মিনিট পর। দেখতেই পাচ্ছেন তরকারিটা রান্না একদমই কমপ্লিট। দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। কত সুন্দর কালার হয়েছে। এরকম একটা কই মাছ আর বেগুনের তরকারি থাকলে গরম ভাতে কিন্তু আমাদের হেভি জমে যাবে। তো এবার আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে এবং কত সুন্দর হয়েছে। এরপর যে আমি আপনাদের সাথে শেয়ার করব শালগম কীভাবে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করি সেটা। তো শালগমগুলো আমি এখন একটু পানি চেঞ্জ করে ভালো করে ধুয়ে নেব। চিংড়ি মাছ দুটোকেও আমি ধুয়ে নেব। তো চিংড়ি মাছ দুটো একটু বড় বড় থাকার কারণে আমি এটাকে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। প্যানে আমি যথেষ্ট পরিমাণে তেল দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়ি মাছগুলো। হলুদ, সামান্য লবণ এগুলো দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/2 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি একটু নেড়েচেড়ে কষিয়েই নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরার গুঁড়া। এখন সুন্দর করে আমি নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। তো এর জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা প্রায় আমার কষানো হয়ে আসছে। তো এখন আমি 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে মশলাটা আরও ভালো করে কষানো হয়। ফিরে আসলাম 1 মিনিট পরে। এখন আমি ভালো করে একটু নেড়েচেড়ে দেব।
মশলাটা আমার যথেষ্ট পরিমাণে কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা শালগমগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা কাছ থেকে কিংবা দূর থেকে যে যেখান থেকে দেখছেন না কেন, আপনারা অবশ্যই সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন। তো আমি ঢেকে দিয়েছি 1 মিনিটের মতো। ফিরে আসলাম আবার 1 মিনিট পর। আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শালগম থেকে সামান্য পরিমাণে একটু পানি ছেড়েছে। তো এখন আমি এই শালগমে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জলের পানি, যাতে তরকারিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পরে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এই শালগমের মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা ধনিয়া পাতা। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের মতো। ফিরে আসলাম 4 মিনিট পরে। তরকারিটা রান্নাটা আমার প্রায় শেষ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে রান্নার শেষে। তো এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি তরকারিটা কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন শালগম এবং চিংড়ি মাছের দুর্দান্ত একটা রেসিপি। তো এমন নতুন নতুন রেসিপি পেতে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আমার মা কিচেন অ্যান্ড ব্লগকে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আপনাদের পাশে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।